আমার তো মানে খুবই অবস্থা, মানে আমি নিজেকে চিনতে পারছি না, মনে হচ্ছে না আমি কিসের মধ্যে আছি, আমি এর থেকে মরে যাওয়া ভালো। কোনো পথ পাচ্ছি না, কলকাতার মধ্যে থেকেও কোনো চিকিৎসা পাচ্ছি না। বড় বড় ডক্টরের কাছে গেছে, তারা একটাই কথা বলছে, হয় এইভাবে থাকতে হবে, নয় মেশিন নিতে হবে, এর কোনো চিকিৎসা হয় না। কি হয়েছে? এই টিনিটাস। আচ্ছা, টিনিটাসের হ্যাঁ কোনো চিকিৎসা হয় না। প্রত্যেক ডক্টর কি হয়েছিল টিনিটাসের সাথে? কোনটা? মানে প্রচন্ড আওয়াজ হচ্ছে, তার সাথে তো কিছু শুনতেই পাচ্ছিলাম না, একদম শুনতে পাচ্ছি না, একদম শুনতে পাচ্ছিলাম, তার সাথে প্রচন্ড আওয়াজ হচ্ছিল, মানে তীব্র, মানে আর হতাশা এতটাই যে মনে হচ্ছে না এর থেকে মরে যাওয়া ভালো। তো আমি ইউটিউবে একদিন খুঁজতে খুঁজতে স্যারকে দেখি, মানে আমাদের বিমল কুমার মন্ডল ডক্টর স্যারকে দেখি, এবং স্যারকে দেখে আমার একটু ভরসা হয়। তখন আমি আমার হাজবেন্ডকে বলি যে আমি স্যারের কাছে যাব, দেখি গিয়ে আর পিআরপিএফটা আমার একটু জানা ছিল, যেহেতু আমি আগে একটু ভিডিও রিসার্চ করে দেখলাম যে গুগলে এটা নতুন চিকিৎসা, এর মাধ্যমে বিদেশে প্রচুর মানুষ ভালো হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি কলকাতার বড় বড় জায়গা, অনেক জায়গায় কি গেছেন? হ্যাঁ, মণিপালে গেছি, নাম করে আমি বলছি, মণিপালে গেছি, অ্যাপোলোতে গেছি, তারপরে আমাদের মানে কলকাতার আরো বড় বড় যে ডক্টর আছে ইএনটির অনেক ডক্টরকে আমি দেখছি, প্রায় 5-6টা ডক্টর আমি চেঞ্জ করেছি। তাদের একটাই কথা, কান ঠিক হবে না, এবং মেশিন লাগাতে হবে। মেশিন লাগাতে হবে। আচ্ছা, আমার কাছে আসার পর কার কাছে এলেন লাস্টে যে আমাদের স্যার বিমল কুমার মন্ডল স্যার, ডক্টর স্যারের কাছে আসার পরে মানে আমি কি বললাম, স্যার একটাই কথা বলেছিল, হয় না বলে কোনো জিনিস হয় না পৃথিবীতে, মানে অসম্ভব বলে কিছু হয় না, সম্ভব সবকিছুই হতে পারে। সত্যি স্যারের কথা আমি আজকের সেদিনকে আমার মানে এই ভরসা হচ্ছিল, তবুও না ভয় ভয় লাগছিল, এত লোকে মানে আমাকে এত করে দিয়েছে, মেন্টালি আমি এতটাই ছিলাম, ডিস্টার্ব ছিলাম। তো আজকে বেশি আমি 3টে সেটিং স্যারের কাছে নিয়েছি, নেওয়ার পরে আমি 90% পুরোটাই শুনতে পাচ্ছি, মানে আর সবটাই স্যারের জন্য হচ্ছে। আর আশা করি যে আমি পুরোপুরি একদম মানে কম সময়ের মধ্যেই ঠিক হয়ে যাবে, আর কিছুদিনের মধ্যেই আপনি এবং 100% যে আপনার শোনা ফিরে আসবে, আপনি সেটা ভালো মতোই বুঝতে পেরেছেন। আর এই যে পিআরপি থেরাপিটা, এটা নতুন কিছু নয়, এটা বহু পুরনো, যদিও কলকাতাতে খুবই নতুন, আমাদের ভারতবর্ষে অনেক জায়গাতেই হচ্ছে, শুধু তাই না, আর ইংল্যান্ড এবং ইউএসএতে ব্যাপকভাবে হচ্ছে। শুধু পিআরপি কানে শোনার ব্যাপারে ইউজ করছে তাই না, এছাড়াও অস্টিওআর্থ্রাইটিস এবং হেয়ার ফল হলে এই পিআরপি কিন্তু ভীষণভাবে ইউজ হচ্ছে এবং খুব ভালো ফল পাওয়া যাচ্ছে। দেখুন, আজকে এনার বয়স এত কম বয়সে একটা ডিপ্রেশন এবং এই যে কানের শব্দটা, একটা দুর্বিষহ জীবন নিয়ে কাউকে কাটানো, এটা ভীষণই মারাত্মক জিনিস যা এনার ক্ষেত্রে হয়েছিল। উনি আরও ডক্টররা বিশেষ করে আরও বেশি হতাশ করে দিয়েছেন যে কোনো চিকিৎসা নেই, এটা নিয়েই থাকতে হবে, এটাকে মেনে নাও, এবং এছাড়াও একটা অল্টারনেটিভ ব্যবস্থা আছে হিয়ারিংয়ের। বলুন তো ওনাকে হিয়ারিংয়ের নিলে এই বয়সে কীরকম লাগবে, সেটা ওনার কাছে কতটা বেদনাদায়ক হতে পারে। যাই হোক, এখন উনি কয়েকটা সিটিংয়েই মোটামুটি 90% ওনার শোনাটা ফিরে এসছে এবং কানের শব্দ অনেকটা কমে গেছে, এবং আমরা এটা 100% ওনাকে অ্যাসিওর করছি যে এটা পুরোপুরি চলে যাবে, এটা কোনো কিছু থাকবে না, উনি নর্মাল হিয়ারিং নিয়েই জীবনযাপন করবেন এবং ভবিষ্যৎ জীবন কাটাবেন, এ নিয়ে কোনো অসুবিধা হবে না।